এক ভাই কমেন্ট করছে পারলি প্রচুর মতা খাইয়া দেখা হচ্ছে কোনো ব্যাপারই না। তোর কাছে কোনো তো ব্যাপারই লে চল বলা যায় তুই গো খা তা তুই গো খাবো সে অ্যাবিলিটি তোর আছে টিকা ইনকামের নেশা কি গোমত কিছু দেখতেছো না জোড়ায় বসাচ্ছু কোলারি কচুরি যে খাচ্ছু তোর পিছন দিয়ে জ্বলবি নি চুলকিবি নি এটা তোর হিসেব আছে এখনো সময় আছে গো গোবর খাবার দেগা ভালো হয় যা ভালো ভিডিও কর জাতা মাতা খাস না আই লাভ ইউ টু।